ছোট মরিচের ঝাল বেশি, তাই তো এই ছোট্ট কিবোর্ডটাকে ২০ দিন ধরে চেটেপুটে ইউজ করার পর ফাইনালি রিভিউ করছি। জি, আমি বলছি উইকেভ WK68 এর কথা। বক্সের ভেতর আপনারা পাবেন একটা কিবোর্ড, একটা ডাস্ট কভার, একটা ইউজার ম্যানুয়াল, একটা নর্মাল টাইপ A টু টাইপ C কেবল, একটা কিক্যাপ অ্যান্ড সুইচ পোলার, যেটা একটু চিপ মনে হয়েছে, তবে কাজ চলে যাবে। আর আপনারা পাবেন একটা ২০ টাকার নোট। উপস, ওইটা আসলে আমার ছিল। আপনারা কোনো ২০ টাকার নোট পাবেন না, এমনকি পাবেন না কোনো এক্সট্রা সুইচও, যেটা খুবই চিপ লাগলো। অন্তত ২টা এক্সট্রা সুইচ তারা দিতে পারত, অথবা একটা ২০ টাকার নোটই দিয়ে দিত। যাই হোক, এবার আসি লুকসে। ৪,০০০ টাকা বাজেটের এই 65% কিবোর্ডটা দেখতে বেশ ভালোই। বোর্ডের উপরের পাশে আপনারা পাবেন 2.4 GHz ডঙ্গল, টাইপ C চার্জিং পোর্ট, উইন্ডোজ টু ম্যাক সুইচ বাটন, আর পাবেন একটা কানেক্টিভিটি চেঞ্জ করার বাটন। বাকি ৩ পাশে তেমন কিছুই নেই। অ্যারো কিজের পাশে পাবেন 2টা LED ইন্ডিকেটর, উপরেরটা হচ্ছে ক্যাপস লক ইন্ডিকেটর আর নিচেরটা হলো চার্জার ইন্ডিকেটর। প্লাস্টিক বিল্ড হলেও বেশ ভারী আর হলো সাউন্ড নেই বললেই চলে। এটা নিচের দিকে পাবেন 4টা প্লাস্টিক ফিট, যেন ডেস্কের উপর নড়াচড়া না করে। আর পাবেন 2টা অ্যাডজাস্টেবল ফিট উচ্চতা বাড়ানো কমানোর জন্য। এই অ্যাডজাস্টেবল ফিটগুলো খুব চিপ কোয়ালিটির মনে হলো। যে কোনো সময় খুলে আসার সম্ভাবনা আছে এরকম মনে হচ্ছিল, তবে খুলে আসেনি আর আসবেও না আশা করি। যদিও কাজ চলে যাবে, তবে এটার কোয়ালিটি আরও অনেক ভালো করা যেত। এটায় পাবেন গ্যাসকেট মাউন্টেড 5-পিন হোয়াটসঅ্যাপেবল PCB, আর থাকবে একটা মেটাল নব, যেটা দিয়ে ভলিউম আর RGB কন্ট্রোল করতে পারবেন। এই কিবোর্ডে থাকছে ট্রাইমোড কানেক্টিভিটি এবং উইন্ডোজ ও ম্যাক সাপোর্ট। আছে 4000 mAh ব্যাটারি, যেটা বেশ ভালো ব্যাকআপ দিচ্ছিল। আমি মেবি 20 দিনে মাত্র 2 থেকে 3 বার চার্জ করেছি। আর RGB অন অফ হচ্ছিল, সবসময় অনও ছিল না, সবসময় অফও ছিল না। অফকোর্স আপনি যদি RGB অফ রাখেন তাহলে ব্যাটারি ব্যাকআপ একটু বেশি পাবেন। কিবোর্ডটা 2 মিনিট ইউজ না করলে অটো স্লিপ মোডে চলে যায়, যার কারণে পাওয়ার অনেকটাই সেভ হয়। কিবোর্ডে পাবেন পার কি সাউথ ফেসিং RGB এর ব্রাইটনেস নট দ্য বেস্ট, বাট ভালো। স্টক সুইচের জন্য RGB সম্পূর্ণরূপে ব্রাইটনেস দেখানোর সুযোগ পাচ্ছিল না। আপনি চাইলে শর্টকাট অথবা সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই RGB কন্ট্রোল করতে পারবেন। শুধু উপরে না, বোর্ডের নিচের দিকেও আপনারা পাবেন একটা RGB LED বার, যেটা আপনারা চাইলে শর্টকাটের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। তবে সফটওয়্যারের মাধ্যমে এটা কাস্টমাইজ করার কোনো সুযোগ নেই। স্টক কিক্যাপগুলো ডাবল শট PBT চেরি প্রোফাইল কিক্যাপ। যদিও শাইন থ্রু কিক্যাপ, ফুল ব্রাইটনেসে RGB না দিলে এটার লেখাগুলো প্রায় দেখাই যাচ্ছিল না, আর RGB অফ থাকলে তো নাই বললাম। এবার আসি সুইচে। আপনারা 2টা সুইচ ভ্যারিয়েন্টে পাবেন এই কিবোর্ডটা, মুন হোয়াইট আর রুজ। আমার কাছে যেই ভ্যারিয়েন্টটা আছে সেটা হচ্ছে রুজ। এটা লিনিয়ার সুইচ আর ফ্যাক্টরি লুপ হওয়ায় বেশ ভালোই স্মুথ ছিল। সুইচটা একেবারেই সাইলেন্ট, সাউন্ড নেই বললেই চলে। সুইচটা ইউজ করে খুবই স্মুথ একটা ক্রিমি ফিল পাচ্ছিলাম। কিবোর্ডের স্টেবিলাইজারগুলো খুব ভালোই স্টেবল ছিল, আর আপনারা চাইলে মড করে আরও বেটার করে নিতে পারবেন। যদিও কিবোর্ডে সফটওয়্যার সাপোর্ট আছে, তবে অন্যান্য বাজেট কিবোর্ডের মতো এটার সফটওয়্যারও নট দ্য বেস্ট, বাট কাজ চলে যাবে। যদিও আমি দেখলাম ওয়্যারলেস মোডে সফটওয়্যার কাজ করছে, তবে আমি সাজেস্ট করব রিস্ক না নিয়ে শুধুমাত্র ওয়্যার্ড মোডে সফটওয়্যারটা ইউজ করার জন্য। সফটওয়্যার দিয়ে আপনারা সব কি রিম্যাপ করতে পারবেন, অ্যান্ড 2 লেয়ার পর্যন্ত ফাংশন কিও আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এমনকি ম্যাক্রো সেট করারও একটা অপশন ছিল। চাইলে RGBও কাস্টমাইজ করতে পারবেন এই সফটওয়্যার দিয়েই। অনেক তো বকবক করলাম, এবার বলি সাউন্ড এবং টাইপিং এক্সপিরিয়েন্স নিয়ে। স্টক কিক্যাপস এবং সুইচ দিয়ে উইদাউট এনি মড একটা সাইলেন্ট ক্ল্যাকি সাউন্ড পাওয়া যায়। আপনি নর্মাল স্পিডে টাইপ করলে সাউন্ড মোস্টলি সাইলেন্ট থাকবে, আর যদি খুব বেশি স্পিডে উগ্রভাবে টাইপিং করেন তাহলে বেশ ভালোই একটা সাউন্ড পাবেন। বোর্ডে আমি তেমন একটা হলো সাউন্ড পাইনি, ড্যাম্পেনিং ম্যাটেরিয়ালগুলো বেশ ভালোভাবেই কাজ করছিল।
ফিলের কথা যদি বলি তাহলে বেশ স্মুথ একটা ক্রিমি ফিল পাওয়া যায়। আর যেহেতু ট্যাকটাইল ইউজ করে আমার অভ্যাস, তাই এটা একটু বেশি স্মুথ মনে হচ্ছিল। এবার চলুন সাউন্ড টেস্টটা দেখে নিই। এখন কথা হচ্ছে কিবোর্ডটা ভালো নাকি খারাপ, আপনি কিনবেন নাকি কিনবেন না। খারাপ দিক যদি বলি তাহলে বলবো বক্সের ভেতর এক্সট্রা সুইচ না থাকা এবং কিক্যাপ অ্যান্ড সুইচ পুলারটা একটু চিপ মনে হয়েছিল। অ্যাডজাস্টেবল ফিটগুলোও একটু চিপ কোয়ালিটির। তাছাড়া সফটওয়্যার ওয়াজ নট দ্য বেস্ট, তবে সব বাজেট কিবোর্ডেই সফটওয়্যারটা একটু কম্প্রোমাইজ করা লাগে। আর যদি ভালো দিক বলি তাহলে বলবো কিবোর্ডে কোনো রকম কম্প্রোমাইজ করা হয়নি, যদিও কিছু জিনিসে একটু চিপ আউট করা হয়েছে। কিবোর্ডের কোয়ালিটিতে কোনো রকমের চিপ আউটের সুযোগ আমি দেখিনি। সুইচ অ্যান্ড কিক্যাপসেও কোনো রকম কম্প্রোমাইজ করা হয়নি। আর ব্যাটারি ব্যাকআপও খুব ভালোই পাচ্ছিলাম। সব মিলিয়ে যদি বলি তাহলে বলবো এই বাজেটে কিবোর্ডটা একদম পারফেক্ট। আপনি যদি 65% কিবোর্ড নিতে চান তাহলে অবশ্যই আমি এটা রেকমেন্ড করব। আরেকটা বিষয় সেটা হলো আমি সাজেস্ট করব আপনারা কেনার পূর্বে অবশ্যই আমাদের কমিউনিটিতে একটা পোস্ট করে জেনে নেবেন আপডেট সম্পর্কে, কারণ ইন ফিউচার যদি কোনো ইস্যু এই কিবোর্ড সম্পর্কে দেখা যায় তাহলে আপনি সেটা সেখান থেকে জেনে নিতে পারবেন। কমিউনিটির লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। সবই তো বললাম। এবার আপনি যেটা করতে পারেন সেটা হলো ভিডিওতে একটা ডিসলাইক দিয়ে ঘুমিয়ে যান।